Hello guys, welcome back to YouTube Tech ভিডিও। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে রিভিউ করতে এনেছি অ্যাপেলের 20 ওয়াটস USB-C পাওয়ার অ্যাডাপ্টার। আর হ্যাঁ, এইটা আলাদা কিনতে হয়, এটা বক্সের সাথে আসে না। অ্যাপেলের ওয়েবসাইটে এটার প্রাইস হচ্ছে $19 প্লাস ট্যাক্স। সো লাস্টের আইফোন 12 Pro Max এর ভিডিওটা যদি দেখে থাকেন, আপনারা দেখতে পারবেন যে আইফোনের বক্সটার আর পাওয়ার অ্যাডাপ্টারের বক্সের সাইজ প্রায় একই সমান। যাক, আর বেশি কথা না বাড়িয়ে আনবক্সিং এ চলে যাই। সো এখানে বক্সটাতে আছে প্রথম পেজে USB-C 20 watts পাওয়ার অ্যাডাপ্টার, নিচে অ্যাপেল মেড ইন ক্যালিফোর্নিয়া এটসেট্রা এটসেট্রা, সাইডে compatible with Apple Watch and then আর হ্যাঁ, যাবতীয় যা ইনফরমেশন জানার জন্য লাগে তাই। সো আসেন আনবক্সিং এ চলে যাই। সো বক্সটা খোলার পরে যা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে গিয়ে এইটা টান দিলে হচ্ছে মেইন পাওয়ার ব্রিকটা চলে আসে। সো যাক, পাওয়ার ব্রিকটা খুলি আগে। সো এইখানেও সেম থিং, অ্যাপেলের যাবতীয় যা ইনফরমেশন লাগে অ্যাডাপ্টারের, যা আপনারা অনেক খোলা হয়তো বা দেখতে পাচ্ছেন না, আমার নিজেরই চোখে অনেক দেখতে সমস্যা হচ্ছে। সো যাক, এখানের প্লাগটাতে দেখি এটা হচ্ছে USB-C। সো আপনারা দেখতে পারবেন যে এইখানে আইফোনের এটা হচ্ছে গিয়ে লাইটনিং কেবল আর এটা USB-C, দুই টাইপের। সো নর্মাল যে লাইটনিং কেবল ওইটা এখানে কাজ করবে না, এটার জন্য এক্সট্রা আপনার আইফোনের সাথে এই কেবলটা আসবে। সো এইটা হচ্ছে গিয়ে আপনার আইফোনের জন্য, আর এই মাথাটা হচ্ছে আপনার পাওয়ার ব্রিকের অ্যাডাপ্টার লাগানোর জন্য। সো আবারও বলছি, দুইটা এক না। যদি এখানে দেখতে পারেন দুইটার মাথা দুই রকম। এবার বক্সের ভিতরে চলে যাই। এখানে হচ্ছে গিয়ে দুইটা ইউজার ম্যানুয়াল পাবেন, একটা হচ্ছে গিয়ে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের। সো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে গিয়ে স্প্যানিশ, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ, তারপর হচ্ছে এখানে চাইনিজ। সো এটা হচ্ছে তিনটা ল্যাঙ্গুয়েজে, আর এইটা হচ্ছে গিয়ে ইউজার ম্যানুয়াল ইংলিশে। সো এটাতে ওয়ারেন্টি সামারি সবকিছু পাবেন। সো এইখানে কম্পারিজনের জন্য আনছি আমরা ক্লাসিক্যাল আইফোনের 5 ওয়াটসের অ্যাডাপ্টার। সো এখানে যদি আপনারা দেখতে পারেন, এইটার সাইজ অলমোস্ট ডাবল। সো যাক, এটা যদি ঘুরিয়ে দেখেন, এটা হচ্ছে স্কোয়ার, এটা রেক্ট্যাঙ্গেল। সো এটা USB ওল্ড 2.0 USB কেবল ব্যবহার করে। এটা আমরা তো অলরেডি বলেছি যে এটা USB-C তে চলে। তো হ্যাঁ, এটা 5 ওয়াট, এইটা 20 ওয়াট। আপনাদেরকে ওয়াটসের কথা না বুঝে আমি রিয়েল লাইফের একটা এক্সাম্পল দেই। সো আপনি যদি এইটা দিয়ে আপনার আইফোন, ব্যাটারির উপরে ডিপেন্ড করে, বাট আমি আইফোন 12 Pro Max টার এক্সাম্পল দিচ্ছি। আপনি যদি এই পাওয়ার অ্যাডাপ্টারটা দিয়ে 12 Pro Max টাতে চার্জ দেন, আপনার 50% যা যেতে যেতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো টাইম লাগবে। যেই জায়গায় এইটা ব্যবহার করলে আপনার আধা ঘন্টার ভিতরে 50% চার্জ হয়ে যাবে। আশা করি আপনাদের এই এক্সাম্পলটাতে একটু আইডিয়া নিতে পারবেন যে এই চার্জারটা এইটার অনুযায়ী কত ফাস্ট। আজকের রিভিউতে এই থাকলো, আশা করি ভালো থাকবেন, পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।